हेलो फ्रेंड्स, वेलकम टू माई कुकिंग चैनल ब्लग डायरीज। जेखाने आছেন आशा करी भालो आছেন। आजके भीषण मजार बारबिकिউ रेसिपि शेयर करब। हाथेर काছে घरे थाका उपकरण दिए बारबिकिউ करा जेते पारे। गरम गरम मजादार बारबिकिউ खेते सबार भालो लागे। सम्पूर्ण रेसिपिते रयेছে टिप्स जा फलो करले बासाय तैरी करे नेওয়া যায়। बारबिकिউ तैरिर जोन्नो निয়েছি তেলাপিয়া माछ। যে কোনো মাছ দিয়ে করা যেতে পারে। মাছ কেটে নুন হলুদ লেবু পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। টিস্যু পেপার দিয়ে শুকনো করে মাছের গায়ের পানি মুছে নিয়েছি। এবার মাছ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি যাতে করে মশলা প্রবেশ করতে পারে। খেতে অনেক টেস্ট লাগবে। কিভাবে কেটে নিয়েছি একটু লক্ষ্য করলে বোঝা যাবে। একটু গভীর করে কেটে নিতে হবে যাতে মশলা ভিতরে প্রবেশ করতে পারে, খেতেও ভালো লাগবে। কেটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লেবুর রস, প্রায় একটার মতো মিডিয়াম সাইজে। দুই দিকেই দিয়ে দিচ্ছি। ভিনেগারও দেওয়া যেতে পারে। একটু মিশিয়ে দিচ্ছি ভালোভাবে যাতে মাছের কাটা অংশের ভিতরেও লেবুর রস ঢুকে। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। দুই পিঠেই দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই রেসিপি খুবই সময় নিয়ে একটু যত্ন সহকারে করতে হয়। তেল মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। বারবিকিউর জন্য স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। নিয়ে নিচ্ছি প্রায় 3 টেবিল স্পুনের মতো টমেটো পেস্ট। এটি আমার নিজস্ব নিয়মে করছি এই রেসিপিটি। আপনারা লেবু রস দিতে পারেন অথবা ভিনেগারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে আর জিরার গুঁড়ো একসাথে, 1 টিস্পুন গুঁড়ো মরিচ, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন আদা পেস্ট, হাফ টিস্পুন রসুন পেস্ট। আর বারবিকিউর জন্য একটি স্পেশাল স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এবার বানিয়ে নেওয়া মশলা মাছের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। আজকের রেসিপি সম্পূর্ণ নিজের টেস্টের উপর করছি। এক একজন এক এক নিয়মে করে থাকেন। দেখতে পাচ্ছেন মশলা কিভাবে মাছের সাথে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মেখে নিতে হবে যাতে মাছের ভিতর সম্পূর্ণ মশলা ভালোভাবে প্রবেশ করতে পারে। মাছের মধ্যে কাটা অংশে মশলা ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে মশলা মেখে নেওয়ার পর 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আপনাদের যদি সময় বাড়তি থাকে 2-3 ঘন্টার জন্য রেখে দেওয়া যেতে পারে। রেস্টে রাখার পর এইবার পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। চুলোয় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। এইবার ম্যারিনেট করা মাছ দিয়ে দিয়েছি। প্রথমে হাই হিটে তেল ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর মিডিয়াম আঁচে মাছ ফ্রাই করে নিতে হবে। মিডিয়াম আঁচে সময় নিয়ে ভাজতে হবে।
এই রেসিপিতে তেল একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু আস্ত মাছ বারবিকিউ করছি, যাতে ভিতরে ভালোভাবে কুক হয়। অল্প তেলে মাছ কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা। এটি হলো প্রথম টিপস, কারণ চুলোয় করছি, একটু যত্ন সহকারে করতে হবে সময় নিয়ে। 3 মিনিট পর উল্টিয়ে দিতে হবে, এক নিয়মে রাখা যাবে না, পুড়ে যাবে। 3 মিনিট পর পর উল্টিয়ে দিতে হবে, এতে মাছের টেস্ট ভালো থাকবে। 2 পাশ একবার করে ভেজে নেওয়ার পর অবশিষ্ট মশলা এইভাবে মাছের গায়ে মিশিয়ে দিতে হবে। আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন। এইভাবে 2 পাশ ব্রাশ করে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এতে দারুণ স্মোকি ফ্লেভার পাওয়া যাবে। বারবিকিউ খেতেও দারুণ হবে। আমি মিডিয়াম সাইজের মাছ নিয়েছি, আপনারা বড় সাইজের মাছও নিতে পারেন। বড় সাইজের মাছ নিলে মশলার পরিমাণ বাড়িয়ে দিতে হবে। বড় মাছ বারবিকিউ করলে সাবধানে উল্টাতে হবে, নতুবা ভেঙে যেতে পারে। কাটা অংশে অবশিষ্ট মশলাটুকু এইভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি পোড়া পোড়া করতে পারেন। ভিতরেও কিন্তু মাছ জুসি হয়েছে। সহজভাবে আপনাদের জন্য রেসিপিটি শেয়ার করেছি। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। আজ এ পর্যন্ত। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসছি। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজ। যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আনন্দে থাকেন।